দেখুন আমি এখন পাঁশকুড়া থেকে বলছি। দানার প্রভাবে আমাদের এলাকা কীরকম ভরাট হয়ে গেছে। এখন কেউ দিদি দাদা কেউ দেখতে আসবে না, আমাদের দুঃখ আমাদেরকে সামলাতে হবে। হ্যাঁ, এই দেখছো, কিছু করার নেই, আমাদেরকে কলা গাছ কেটে ভেলা করতেই হবে। এই ঘাটাল কি, ঘাটাল মাস্টার প্ল্যান আমাদেরও করতে হবে, কিছু করার নাই। দেবকে কালকে চিঠি লিখবো ভাবছি, তো কালকে চিঠি লিখে বলবো ভাই তুই সিনেমা ছেড়ে দে, নাহলে মাস্টার প্ল্যান বানা। নাটক করিস নি, পরের বার ভোট চাইতে আসবি, তোকে কি করবা দেখবি। ওটা উঠে ধাপ। সব করে নি। এই দেখো আমাদের ডানার কি হচ্ছে অবস্থা। তোকে এনডিআরএফের টিম, তুমি এক কাজ করো, ভিডিও করতে দাও। হ্যাঁ তো বহু লোক এখানে, কুইন্টাল কুইন্টাল মাছ পড়ছে এখানে। ইনি 1.5 কুইন্টাল মাছ ধরেছেন সকালবেলা। আজকেই গল্প শেষ। বলবে তো ঠিক করেছে, এটা হচ্ছে হনুমান মন্দির, ভগবানের কি লীলা, হনুমান মন্দিরটা খালি ঢুকে না। সেই রকম সেই কি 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 নিউজটা বল, এটা ঝাপাই তাহলে এক মানুষ করে জল নেই। জলটা অনেকটা কম ছিল এই জায়গাটা। তোমার ভাঙা জলে পড়া গেছে মাছ ইটা দিয়ে এই পুকুরে কত যায়, এই যাবে না, এই উঠবে। তোমাকে সেই ধারে মারতে বললাম, সেই কোঞ্চার দিকটায়। হ্যাঁ এখন আমরা দুজনে আসি, জল কমে গেল। এখানে জল ছিলই, প্রথমে যখন এখানে জল ছিল, এখানে পিছাপ করে ঘরকে গেছি, রেনকোট করে আসছি, হঠাৎ দেখি এত জল। সেই যে রাত্রেবেলার কেসটা সেম কেসই হবে দাঁড়া, না আর হবে, এখনো অন্ধকার হয়ে আছে, এখনো বৃষ্টি হবে। আরে মাছ ফাঁকা আছে, হবে ভয় নেই। জল যখন না জল মাছ পুকুর ভেসেছে, মাছ বাড়ায়নি, কি বলবি তাহলে। পুকুর ডুবেছে, হ্যাঁ এই পুকুর তো পুরো ডুবেছে, মাছ বাড়ায়নি। তাই তো পাপু ছিল, তো পাপুই মানে অপয়াটা। জোর মাছ পায়। আচ্ছা এর যে এত জল ঢুকতিছে, বেরোচ্ছে কোথা দিয়ে? তাহলে মাছগুলা কোথায় আছে? মাছ দেখছি দাঁড়াও, আসবে না, মাছ আর লুকিয়ে বুঝে যাবে। ওই তো পড়ি তবে লে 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 আবার কি এনডিআরএফের টিম, কেউ কিছু মরেনি, কিছু হয়নি, গাছপালা পড়েনি, ঝড় বড় হয়নি, ওই জন্য মাছ ধরায় ব্যস্ত এরা। স্যার আপনাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি পাঁশকুড়োতে। এই চল এইখানেই তো সে বন্যা, কাঁসাই ভেঙে জল বাড়াই গেল। জলটা বাড়লো।